ওটাকে তাকে দিই মাছ এটা মাছ ওটা তুমি খাবে তুমি ডিম খেতে চাও না? না আমি ডিম খেতে চাই না আমরা বড় মাছ খেতে পারি দিমু মাছ দিমু না তাহলে খাও। ফেরমিনা খেতে পারবো না না ফেরমিনার মাছ কেউ নাই তুমি ছোট দেখে খেতে পারবে না বড় হলে খাবে শিবা তোমার ডিম ভাল লাগে না মাছ ভাল লাগে? ডিম ডিমে তো কাঁটা আছে। না কাটা দিবে শুধু বাসে আছে বাসে ও যে কাটাটা আছে মাছে মাছে কাঁটা আছে ডিমে নাই ডিমে শুধু মরিচ আছে ছোট ছোট ডিমে মরিচ মরিচ দাগ ডিমে কিন্তু মরিচ থাকে হুম আর কি থাকে? লুলু আজও কোথায় যাবা? আজকে পার্কে যাবো না সরি পার্কে যাবো না তো কেন আজকে क्या ঘুমাবো আচ্ছা আমি রাগ করছি আলহামদুলিল্লাহ দুষ্টুমি করছি আমরা একটা পার্কে যাবো টাইম নাই হুম আজকে টাইম নাই পার্কে যাবো না আমরা শিফা তো দেরিতে খায় আস্তে আস্তে খায় না আমার খাওয়া শেষ চাচ্চু আমার স্কুলে ওইটা মানে ওই স্কুলে আছে ও যে বলো ওইটা হুম একটা ফাইলে আছে ওটা আমি স্কুলে বানাই শিখতে আমার আমি বলি কি তাড়াতাড়ি খাও তবে মা স্কুলে পড়তে যায় ও যে ওইটা লেখে স্ক্রিবেলে নাকি মাম্মা হ্যাঁ